আজকে আলোচনা করব 3D রিংটোন ইউজ করবেন কিভাবে আপনার ফোনে সুন্দর সুন্দর 3D রিংটোন যা আপনার কাছে অনেক ভালো লাগবে। চলুন এটা আপনি কিভাবে ডাউনলোড করবেন বা কিভাবে অ্যাড করবেন আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেই। আপনি ডাউনলোডের জন্য প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর ওপেন করবেন, তারপরে এখানে সার্চ দিবেন 3D রিংটোন। তারপরে এটা আপনি ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে বলে আপনাকে দেখালাম না। এবার আমরা চলে যাব ইনস্টলের অপশনে। দুইভাবে করা যায়, ওপেন করলাম, তারপরে একটা একটা করে শুনি আমরা কেমন রিংটোন। এখানে প্রায় 1-150 মতন রিংটোন আছে যা আপনার কাছে অনেক ভালো লাগবে। যেটা ভালো লাগে সেটা আপনি ইউজ করতে পারবেন। এবার আমরা জেনে নেই কিভাবে আপনি এটা অ্যাড করবেন আপনার ফোনে। এখানে ডবল ক্লিক দিবেন, তারপরে এই যে রিংটোন দেওয়ার পরে অটোমেটিক অ্যাড হয়ে যাবে আপনার ফোনে। পরেরটা আমরা একবার দেখি, অটোমেটিক অ্যাড হয়ে যায়। সো গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।